নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। শীত তো পড়েই গেল বন্ধুরা, আর তার সাথে শুরু হয়ে যায় সর্দি কাশি। তো শীতে খুসখুসে কাশির সমস্যা হওয়াটা খুবই সাধারণ একটা ব্যাপার। কাশির ওষুধ খেলে অনেকেরই আবার ঘুম পায়। সেরে উঠতে তার চেয়ে মেনে চলুন এই ঘরোয়া টোটকাগুলি, যেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। শীতের শুরুর এই সময়টা ঠান্ডা গরম লেগেই যায়, ফলে নাক বন্ধ, গলা খুসখুস করা, কাশি লেগেই থাকে। আর এই খুসখুসে কাশি মাঝে মধ্যে বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়, এমনকি ঘুমানোও যায় না শান্তিতে। জীবন একেবারে অতিষ্ঠ হয়ে ওঠে। তবে কিছু ঘরোয়া টোটকার মাধ্যমে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। প্রথমে বলি আদা। আদা তো আমাদের প্রতিটি বাড়িতেই থাকে। আদা খুব ভালো কাজ করে এই সমস্যায়। কুচি কুচি করে কেটে নিন আদা। এবার 2 কাপ জলে কুচনো আদা দিয়ে ফুটিয়ে নিন। জলটা 1 কাপ মতো হলে নামিয়ে ছেঁকে নিন। এবার এই জল উষ্ণ অবস্থায় পান করুন। এতে গলায় আরাম পাবেন, খুসখুসে কাশিও সেরে যাবে। তারপরে বলি বন্ধুরা, মধু। খুসখুসি কাশি কমাতে মধু ভীষণ উপকারী। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলায় জমা কফ দূর করতে সাহায্য করে। 1 কাপ লেবু মিশ্রিত চায়ের মধ্যে 1 চা চামচ মধু মিশিয়ে খেতে পারেন। তবে ফুটন্ত গরম জলে কখনোই লেবু কিন্তু মেশাবেন না। তারপরে বলি বন্ধুরা, এলাচ। অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এলাচ জীবাণুনাশক। গলা ব্যথা, খুসখুসে কাশি হলে এলাচ মুখে রাখতে পারেন। খোসা ছাড়িয়ে এলাচ দানা 1টা বা 2টো মুখে রাখুন। দেখবেন কাশির দমক আর সেভাবে উঠবে না। তারপর বলি তুলসী পাতা। বন্ধুরা, তুলসী পাতা কতটা উপকারী তা তো আমরা সকলেই জানি। সকালে ঘুম থেকে উঠে তুলসী পাতা চিবিয়ে খেতে পারেন। এই সিজন চেঞ্জের সময়টা তুলসী পাতা খুব দ্রুত খুসখুসি কাশি নিরাময় করে। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওটি। এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।